নমস্কার, আজ আমি রান্না করব প্রেসার কুকারে ডাল চচ্চড়ি। লাগছে ডাল, আদা জিরে বাটা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা সর্ষের তেল। ভালো করে মেখে নেব। দিয়ে দেব জল। প্রেসার কুকার বন্ধ করে 3 থেকে 4টা সিটি দিয়ে দেব। প্রেসার কুকার ঠান্ডা হয়ে গেছে, খুলে ডাল সেদ্ধ হয়ে গেছে, একটু ঘেটে দেব। দিয়ে দেব সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেব গোটা জিরে। প্রেসার কুকারের ডালটা কড়াইতে দিয়ে দেব। আমার ডাল চচ্চড়ি রেডি। কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে।